আলাইকুম বন্ধুরা। সো নেদারল্যান্ডসে এই বছরের প্রথম স্নো। সো এটা স্নো না, এটাকে আসলে মানে স্নো হলে অনেক কি বলবো নরম হতো। সো এইটা আসলে একটু শক্ত, বাইরে এখন গেলে অবস্থা খারাপ হয়ে যাবে। এটাকে কি বলে, ব্লিজার্ড বলে মেবি। সো বাংলাদেশের ভাষায় এটাকে শিলা। তো দেখে আমার খুবই ভালো লাগতেছে। সো আমি ভাবলাম যে প্রচণ্ড ঠান্ডা বাইরে, সো আমি ভাবলাম যে অল্প একটু ভিডিও করি। সো একটু আগেই অনেক ঘটনা ঘটে গেছে, সেগুলো নিয়ে অবশ্যই আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সো তারপরেও ভাবলাম যে এই জায়গাটা একটু ভিডিও না করলে ভালো লাগবে না। আচ্ছা, আপনাদের কাছে কেমন লাগছে দেখে অবশ্যই অবশ্যই আমার ভিডিও নিচে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ আইস আছে, হ্যাঁ এটা স্নো না, এটা আইস। হ্যাঁ ইলাম খুব ভালো বলছে। এখন বাইরে অবস্থা খুবই খারাপ, মানে অনেক ঠান্ডা, বৃষ্টির পানিগুলো এরকম শক্ত হয়ে পড়তেছে। আমি একটু আপনাদেরকে দেখাই। ও মাই গড, এই যে এরকম স্নো যখন পড়বে অবশ্যই দেখাবো আপনাদেরকে। আর আমার গত বছরের ভিডিওতে অবশ্যই স্নো দেখতে পারবেন যারা আমার ভিডিওগুলো নতুন দেখতেছেন। তো দেখেন কি অবস্থা, এগুলা বরফ, এগুলো অনেক শক্ত। এগুলো যদি বাইরে যাই এখন, তাহলে মানে মাথার উপরে গায়ের উপরে পড়বে। আর মানে কল্পনা করতে পারবো না যে কি পরিমাণ ঠান্ডা। আমি সোয়েটার টোয়েটার পরেও দাঁড়ায় আছি দরজার কাছে, কিন্তু মানে এখন কথা বলতে কষ্ট হইতেছে। তো আর ভিডিও করব না, এতটুকুই। পরবর্তীতে অবশ্যই আপনাদেরকে দেখাবো। আশা করতেছি নেদারল্যান্ডে অনেক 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 স্নো পড়বে, আর অনেক ভিডিও করব, আপনাদের সাথে শেয়ার করব। ইলহাম, তোমার কেমন লাগতেছে? ভালো। ওকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।